নমস্কার, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর সময় এখন হচ্ছে 11:30। আজকে টেম্পারেচার 17 ডিগ্রি মতো, বেশ গরম রয়েছে। তো আজকে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে এখানে বেশ কয়েকটা প্রতিযোগিতা রয়েছে রিভারে মাঝামাঝি যেটা হয়ে থাকে সেরকমই। আর তার কিছুদিন মধ্যেই রাজার জন্মদিন উপলক্ষে সেলিব্রেশন হবে, সেই নিয়েও ডেকোরেশন চলছে। তো চলুন এখন আমি রান্নাটা চাপিয়ে দিই। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আমি এখন বানাচ্ছি হচ্ছে ভেজ বিরিয়ানি আজকে বানাবো, সেই জন্য আমি রাইসটা স্টিম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা এলাচ, দারচিনি আর একটুখানি সাদা তেল দিয়ে করতে দিয়েছি। 80% হলে এটা নামিয়ে নেবো। মোটামুটি হয়ে গেছে। আমি ভিডিওটা স্টার্ট করার আগেই বসিয়ে দিয়েছিলাম চালটা যাতে হয়ে যায়। আর আমি এই আনাজগুলো বের করে রাখলাম। কালকে সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, কিছু সবজি নিয়ে এসেছি। ব্রোকলি, গাজর, ইয়েলো বেল পেপার, রেড বেল পেপার, ক্যাপসিকাম, এগুলো দিয়ে মোটামুটি ঘরোয়াভাবে বিরিয়ানিটা বানাবো। তো এই ভাতটা হয়ে গেছে। তো আমি এটা নিয়ে ফ্যানটা ঝরতে দিয়ে দিলাম। জাস্ট একটু ঝরঝরে হয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে এটা আলাদাভাবে সরিয়ে রাখবো। তো ভাতের ফ্যান ঝরে গেছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। এই ভাতের স্মেলটাও খুব ভালো। এখানকার জিনিসপত্রের দাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ এই বাসমতি রাইসে দুরকম বাসমতি রাইস পাওয়া যায়। একটা হচ্ছে কুইক, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেটার প্রাইস পড়বে প্রায় 4 পাউন্ড মতো। আর আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে 3.5 পাউন্ড। এটার ওই বাসমতি ভাতের যে গন্ধটা সেটা একটু কম থাকে, কারণ ওই গন্ধটা প্রত্যেক দিন রেগুলার খাওয়া তো সম্ভব হয় না, সেই জন্য আমি এটা নিয়ে এসেছি। আর এই ব্রোকলির এখন দাম হয়েছে 1.85, মানে 185 টাকা একটা ব্রোকলি পাওয়া যায়। আর যেগুলো কুক করা থাকে সে তার প্যাকেট পড়ে 3 পাউন্ড। তার মধ্যে থাকে ফুলকপি আর ব্রোকলি প্যাকেট করা থাকে। আর এই গাজরের প্যাকেটটা এখানে বেশ কয়েকদিন ধরে বেশ চিপ রয়েছে দামটা। এটা ইন্ডিয়ান প্রাইস আমাদের পড়ছে 90 টাকা। 90 টাকা পড়ছে, মানে এখানে হচ্ছে 89 পেন্স। আর এই ক্যাপসিকামের পুরো প্যাকেটটার মধ্যেই 3টে থাকে, রেড, ইয়েলো আর গ্রিন। এটার দাম পড়ে 1.80, মানে 180 টাকা পড়ে। তো এগুলো সব নিয়ে এসেছি। আলুর অনেক রকম ভ্যারাইটিস থাকে। আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে 2 পাউন্ডের। এটা মোটামুটি খুব একটা যে গলে যাচ্ছে সেটাও নয়। এখানকার কোনো নাম মেনশান করা থাকে না, আলাদা আলাদা প্রাইসে আলাদা আলাদা ওজনে আলু প্যাক করা থাকে। এরা বেশিরভাগই আমাদের ইন্ডিয়াতে যেগুলো বলে শাঁক আলু বা রেড আলু, মানে ওই রাং আলু টাইপের, সেই রকমগুলো বেশি ইউজ করে। তাছাড়া আলুরও এখানে অনেকগুলো ভাগ রয়েছে। তো আমি মাঝে মাঝে প্রথমের দিকে তো বুঝতাম না, তারপরে আস্তে আস্তে রান্না করতে করতে বোঝা যাচ্ছে যে কোন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হচ্ছে আর কোন আলু একটুখানি কচকচে রয়ে যাচ্ছে, আর একটা স্মেলও রয়েছে। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে গাজরগুলো আমি একদম জিরি জিরি করে কেটে নিলাম। এই আনাজ কাটার একটা আমাকে অনলাইনে আমি একটা অর্ডার দিয়েছি, জাস্ট আনাজ কাটার জন্য সুবিধা হবে, কিন্তু কবে আসবে দেখি। এই গাজর এগুলো কুচি করতে খুব টাইম লাগে। তো যাই হোক, করে নিচ্ছি। এইভাবে কোনোটা ছোট কোনোটা বড় হয়ে যায়। তো চলুন এখন আমি আনাজগুলো কেটে নিই, আর তারপরে আবার আসি। হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, পেঁয়াজ। এখানে 2-3 রকম মোটামুটি পেঁয়াজ পাওয়া যায়। একটা খুব ছোট সাইজের, একটা থাকে খুব বড়, 3টে পেঁয়াজ থাকে ওজনে, ওখানে ক্যালকুলেশন করা থাকে। আর একটা পেঁয়াজের থাকে যেটা হচ্ছে 2 কেজি বা 1 কেজির একটা পাউচ থাকে, সেখানে ছোট বড় মিলিয়ে থাকে। তো এই 3 রকম পেঁয়াজের হচ্ছে দামও 3 রকম হয়ে থাকে। তো এর নেক্সট যেদিন আমি যাব বাজারে, নতুন যে আপডেট হয়েছে প্রাইসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন, আমি যে বলেছিলাম যে অ্যাক্টিভিটি স্টার্ট হবে, এই যে প্রতিযোগিতা মনে হয় স্টার্ট হয়ে গেছে। এই 3টে বটি আসছে, এর মধ্যে থেকে প্রথম কে হয় দেখা যায়। তো এই দেখুন, এই হয়েছে ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, মিডিলেরটা হচ্ছে থার্ড। তো আজকে অনেক কিছুই দেখা যাবে। তো আমি এখন রান্নাটা করে নিই।
আর ও গেছে ডিউটি অফিসে গেছে, তো এখন আমি একাই রয়েছি। রান্না টান্না করে নিই, তারপর দেখা যাক বিকালবেলা কি করা যায়। এখন অনেকটা টাইম লাগবে, সব রান্নাটাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কেটে সুন্দর করে গুছিয়ে নিলাম। ব্রোকলিটা পুরোটা লাগেনি, কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিলাম। এই যে সুন্দর করে কাটা কমপ্লিট। আর দুটো প্লেটে একটাতে সব কিছু নিলাম না, দুটো আলাদা আলাদা করে নিলাম, কারণ দুটো ওভেনে তাড়াতাড়ি করব। এখন বেজে গেছে প্রায় 12টা 30 মতো। আজকে আমার কোনো প্ল্যানিং ছিল না, অনেক বেলা করে আমি ডিসাইড করলাম যে আজকে এতগুলো সবজি কালকে নিয়ে এসেছি, তো একটুখানি করে ভেজ পোলাও বা ভেজ বিরিয়ানি যেটা হোক বানাই। তো ভাবলাম বিরিয়ানি বানিয়ে ফেলি, অনেক দিন ধরে ভেজ বিরিয়ানি বানানো হয়নি। তো গ্যাসটা অন করে দিয়েছি, আর তা গরম হয়ে যাওয়ার পর আমি তেলও দিয়ে দিলাম। এটা একটু গরম হোক, আর একটা আমি নিয়ে আসি, কারণ একটাতে হবে না, দুটো করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর টাইমটাও এখন নেই আমার কাছে, এখনও পর্যন্ত এটা হবে তারপর আলুর তরকারি, সেই জন্য দুটো একসাথেই চাপিয়ে দিলাম যাতে একটু হলেও তাড়াতাড়ি হয়। দুটো ওভেনই তেল দিয়ে দিলাম। আর হচ্ছে আমি সাদা তেল ইউজ করছি, ক্যামেরাটা একটু ঠিকঠাক নেই, এই দিকেই ফোকাসটা বেশি হচ্ছে।
তো মোটামুটি সব কিছু আমার ভাজা কমপ্লিট। ভাজার সময় নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছিলাম, আর স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি রাইসগুলো ভালো করে মিশিয়ে দেবো। রাইসগুলো অনেকক্ষণ ঠান্ডা হওয়ার পরে ভালো ঝুরঝুরে হয়ে গেছে। গরম থাকলে অনেক সময় সেরকম ঝুরঝুরে হয় না। এই দেখুন আমার হচ্ছে ভেজ বিরিয়ানি কমপ্লিট। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো। খুব একদমই রিচ নয়, খুব ভালো, হালকার ওপর বানানো যায়। এটা বয়স্ক মানুষদেরও দেওয়া যায়, কোনোরকম হজমের সমস্যা হবে না। এই যে আলুর তরকারিটাও হয়ে গেছে। আলুর দমও বলা যায়, আলুর তরকারিও বলা যায়। খুব কম মশলায় বানিয়েছি, একটুখানি কষাতে বাকি রয়েছে। কষানো হয়ে গেলেই জল দিয়ে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো এর সাথে আমি ভেজে নিচ্ছি হচ্ছে ভেজ সসেজ। এগুলো হচ্ছে ভেজ সসেজ, আর তার সাথে দুটো চিকেন কাটলেটও ভেজে নেবো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত রইলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।